नमस्कार बंधुरा, अपडेट मास्टर चैनल सकल के स्वागत जानाई। तो मुहूर्ते सब बड़ो न्यूज़ अर्थात अपनारा बोलते बिग ब्रेकिंग न्यूज़ प्राइमरी नियोग संक्रांत अपन के सकाल बेला एक वीडियो शेयर करके प्राइमरी चेयरमैन माननीय माणिक बाबू होते चले से काजो शुरू कर दीजिए चेयरमैन पदे एसे तर ही जेटा बेपार उठे आसान प्राइमरी 2014 नियोग निये विशाल बड़ो आपडेट उठे आसछे। अर्थात प्राइमरी 2014 जो बाकी थका काउंसिलिंग अर्थात 10,500 काउंसिलिंग सेटार जे नोटिस सेटा आगामी मंगलवार प्रकाशित होते चले ऑफिशियल वेबसाइटे। एटा माणिकबाबू आज के सांबादिक बैठके घोषणा करें एई मात्र। सबार प्रथम आपनादेरके जानाच्छि फार्स्ट अन यूट्यूब एवं एक्सक्लूसिवली अन आपडेट मास्टर चैनल। तो अपनारा अवश्य भिडियो कमेंटे किसी को लिखभन और तरह भिडियो लाइक करबें शेयर करबें और तरह चैनल जो सबसक्राइब ना करें अवश्य सबसक्राइब कर पास बेल आइकन प्रेस करल कर देवें। एखे एट छाड़ा और कथा जो 2017 जो टेट हो परीक्षार फल से पुजो आगे प्रकाश हो से क्षेत्र में एक बड़ सड़ो और एक जिन बोलें से प्राइमरी 2017 रेजाल्टर जो एनसार की से एनसार कीटा दिए देा ऑफिशियल वेबसाइटे जाते तारा मेलाते पारें जे कत की होयेछे ऑफिशियल जे आंसर की सेटा दिए देवा हबे। तो अवश्य एटा खुबी भालो ब्यापार। तो तिनी जेटा बोलेछेन अवश्य एकटा भालो ब्यापार। तो आपनादेर की मने हय अवश्य जानाबेन एबं तार साथे ताके जखन सांबादिकेर तरफ थेके प्रश्न करा हय जे स्यार ताहले 10,500 एबं तार साथे जे आपनी 5,000 सामथिंग नियोग होयेछे बोलछेन तखन तिनी ब्यापारटा क्लियर करेन जे प्रथम काउन्सिलिंग जेटा होयेछिलो जेटा आपनादेर इनक्लूडेड जारा आछेन तादेर मध्ये जादेर नियोगपत्र पेये गेछेन तादेर क्षेत्रे डिस्ट्रिक्टे सेई डिस्ट्रिक्टे जे भ्याकेंसि छिलो सेई अनुपाते सेटा करा से क्षेत्र एबार जेटा करा हबे एबार स्टेट वाइज रैंक हबे आगेर बारे मतो स्टेट वाइज जे रैंक हबे सेई रैंकेर थेके डिस्ट्रिक्टे तिनी कत स्थाने आछेन सेई अनुसारे काउंसिलिंगटा हबे। तो देखा जाक एबारे किभाबे हय प्रोसिडियर समस्त रकम डिटेल्स आपडेट एई चैनेले सबार प्रथम निये आसबो आगेर बारे मतोई एबं सेई जन्य चैनेलेर संगे थाकबेन। एबं एर साथे एकटा नतून ब्यापार उठे आसछे जेटा सेटा होच्छे प्राइमरी ताहले 2017 जे रेजाल्ट बेरोबे पुजोर आगे तो सेक्षेत्रे नियोगटा ताहले कखन हबे पुरो प्रसेसटा कमप्लीट। तो प्रसेस पुरो कमप्लीट कखन हबे 2014 नीतिनी बोलेछेन जे पुजोर आगे पुरो कमप्लीट हबे किन्तु 2017 रेजाल्टटा बेरोच्छे पुजोर आगे एटाई बड़ो खबर। आपनारा एतदिन धरे आमार एई भिडियोर कमेंटे विभिन्न रकम लिखछिलेन जे 2017 रेजाल्ट दादा कबे बेरोबे एबं तार साथे विभिन्न रकम जे नियोग प्रक्रिया सम्पर्के इनक्लूडेड कैंडिडेट जारा आछेन तादेर। तो सेई ब्यापार निये आमी जे ब्यापारटा সেটা বলেছিলাম যে আগামী দু মাসের মধ্যে বেরোবে। তো সেটা দু মাসের মধ্যে এখন দেখা যাক কী হয় এবং পুজোর আগে মানে সেটা আপনারা বুঝতে পারছেন খুব তাড়াতাড়ি বেরোবে এবং সেটা যেটা বলেছিলাম কিছুটা হলো সেটা মিললো। এবং 2014 নিয়ে যে ব্যাপারটা আপনাদেরকে বলেছিলাম যে জুলাই মাসটা একটা খুব ভাইটাল দিন, তো অবশ্যই সেটা দেখুন। প্রাইমারি মঙ্গলবার যেটা আগামী মঙ্গলবার নোটিশ দেওয়া হবে যে কীভাবে নির্ঘণ্ট প্রকাশ হবে অর্থাৎ কাউন্সিলিং কীভাবে হবে কী সমস্ত কিছু প্রসিডিওর এখন দিয়ে দেওয়া হবে। এবং তিনি বারবার একটা কথা বলেছেন যে WBBP.org এবং যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট ফলো করতে, কোনো রকম অন্যভাবে ফেক নিউজ থেকে দূরে থাকতে বলেছেন। অর্থাৎ তিনি অবগত আছেন যে বিভিন্ন রকম জায়গা থেকে ফেক নিউজ ছড়ায় এবং সেটা সম্পর্কে অবগত। এবং এটা একটা ব্যাপার বলা চলে যে অনেক রকমভাবে নিউজ ছড়ায় এবং অনেকেরই ফেক নিউজ ছড়ানোর একটা হ্যাবিট হয়ে দাঁড়াচ্ছে এবং এখনকার দিনে, এবং তারা মজা পায় এগুলো করে। কিন্তু অনুরোধ জানানো হচ্ছে আপডেট মাস্টার চ্যানেল থেকে যেমন কোনো রকম ফেক নিউজ কেউ না ছড়ান, কারণ বিভ্রান্ত করা উচিত নয় কাউকেই। তো বন্ধুরা এবার আমরা দেখে নেব যে নিউজে ব্যাপারটা কি উঠে আসছে। প্রাইমারি শিক্ষক নিয়োগে তিনি যেটা ঘোষণা করেছেন নিউজে কি উঠে আসছে সেটা এক্স্যাক্টলি আমরা দেখে নেব। প্রাথমিকে শিক্ষক নিয়োগ সংক্রান্ত বড় ঘোষণা করলেন মাণিক ভট্টাচার্য। তিনি একদম রিসেন্টলি চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন, এটা নিয়ে খবর দিয়েছিলাম সকালে আমরা। প্রাথমিককে নিয়োগ নিয়ে বড় ঘোষণা করলেন প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি মাণিক ভট্টাচার্য। বললেন, আমরা নিয়োগে বদ্ধপরিকর। আজ সাংবাদিক বৈঠকে এই কথা বললেন সংসদ সভাপতি। তিনি যেটা বলেছেন, আমরা নিশ্চিত করছি পুজোর আগেই আমরা প্রাথমিকের বকেয়া নিয়োগ সম্পন্ন করব। আমাদের নির্বাচনের আগেই কিছু নিয়োগ প্রক্রিয়া কিছুটা শেষ করতে পেরেছিলাম। আমরা 5,656 জনকে নিয়োগপত্র দিয়েছিলাম, তার মধ্যে 5,146 জন ইতিমধ্যেই চাকরিতে যোগদান করেছেন। একদম ডিটো একদম তিনি একদম ডেটাটা যেটা দিয়েছেন এখানে সাংবাদিক বৈঠক সেটাই আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। এরপর তিনি বলেন, আমরা বাকি 10,500 জনের নিয়োগ করব। আগামী মঙ্গলবার তাঁদের কাউন্সিলিংয়ের জন্য নির্ঘণ্ট আমরা বিজ্ঞপ্তি দিয়ে প্রকাশ করব। আমরা শিক্ষক নিয়োগে বদ্ধপরিকর। তো আপনাদেরকে যে ব্যাপারটা বললাম যে তিনি এটা বলেছেন এবং
সেক্ষেত্রে 10,500 বলতে ইনক্লুডেড যারা আছেন, যাদের এখনও পর্যন্ত কাউন্সেলিং সম্পন্ন হয়নি, মেরিট লিস্টেড ক্যান্ডিডেট, তাদের কথাটাই বলা হচ্ছে। অর্থাৎ ইতিমধ্যে অনেকটা স্বস্তির আশ্বাস বলা যেতে পারে ইনক্লুডেড যারা নন জয়েনিং ক্যান্ডিডেট আছেন তাদের ক্ষেত্রে, এবং তার সাথে প্রাইমারি 2017 ক্যান্ডিডেটের ক্ষেত্রেও অনেকটা স্বস্তির আশ্বাস আজকের যে খবর সেটা থেকে পাওয়া গেল। এবং আপনাদেরকে আমি আগেও বলেছিলাম যে জুলাইয়ের মধ্যে একটা খবর আসবে, তো সেটাই এলো আগামী মঙ্গলবার, সেটা জুলাই মাসেই পড়ছে। এবং সেক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখবেন, WBBP.org, কোনো রকম ফেক ওয়েবসাইটে নজর রাখবেন না, এবং সমস্ত রকম সোশ্যাল মিডিয়ার ফেক খবর থেকে দূরে থাকবেন। এবং অথেন্টিক নিউজ এবং আপডেটের জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকন প্রেস করে অল করতে পারেন, তাহলে যে ইম্পর্টেন্ট আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যেমন আজকে যে ইম্পর্টেন্ট আপডেট সেটাও অনেকেই হয়তো এখনও জানেন না, তারা অবশ্যই এই ভিডিও দেখার পর জেনে যাবেন। এবং সেক্ষেত্রে যদি আপনাদের এই খবরটা শুনে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্টে, এবং আমি অবশ্যই উত্তর দেবো। আরও কিছু যদি বাড়তি জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, লিখবেন আপনাদের প্রশ্ন, অবশ্যই উত্তর দেবো। এবং তার সাথে প্রাইমারি 2017 রেজাল্ট নিয়ে তিনি যে কথাটা আগেই বলেছেন, যে মানে আজকের বৈঠকে যেটা আমি প্রথমে ভিডিও শুরুতে বললাম, যে রেজাল্ট নিয়ে তিনি বললেন রেজাল্ট প্রকাশ করা হবে, এবং তার সাথেও সেই রেজাল্ট যে অ্যান্সার কী সেটা প্রকাশ করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে। এটা খুবই ভালো উদ্যোগ আমার মতে, এবং আপনাদের কী মনে হয় এটা নিয়ে অবশ্যই এখানে জানাবেন। এবং তার সাথে প্রাইমারি 2009 ক্যান্ডিডেট যারা আছেন এবং তার সাথে নট ইনক্লুডেড যারা প্রেজেন্ট মেরিট লিস্টে স্থান পাননি, এবং তাদের ক্ষেত্রে আজকের যে সাংবাদিক বৈঠক তাতে কোনো রকম আপডেট পাওয়া যায়নি। এবং তার সাথে কোর্ট পিটিশনার যারা আছেন 738/12, সেটা আশা করা যাচ্ছে তার আগেই মিটে যাবে, এই নিয়োগের সাথে হয়তো ওটা হয়ে যেতে পারে। তো আপনারা নিরাশ হবেন না এবং এই চ্যানেলে সাথে থাকবেন, অবশ্যই নতুন যখন আপডেট আসবে আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসা হবে। এবং এবার ওভারঅল যে ব্যাপারটা আমি বলতে চাইব, যে এতদিন পর্যন্ত আপনারা ওয়েট করছিলেন যেটার জন্য, সেটা অবশেষে হতে চলেছে। এবং তার সাথে মানিকবাবু যে কথাটা বলেছেন সেটা আপনাদেরকে বলে রাখি, তিনি বারবার যে কথাটা বলেছেন যে আপনারা বিভ্রান্ত বোধ করবেন না কোনো কিছুতে, অর্থাৎ তিনি অবগত আছেন যে বিভিন্ন জায়গা থেকে আপনারা ফেক নিউজ পান, এবং সেক্ষেত্রে তাকেও অনেকবার ক্যান্ডিডেটের কাছ থেকে ফোন যায় এবং সেই সব লিক অডিও আপনারা শুনেছেন আগেও। তো সেক্ষেত্রে তিনি আশ্বাস দিয়েছেন যে বারবার এরকম বিভ্রান্তির মধ্যে পড়বেন না আপনারা, অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখতে, ওয়েস্টবেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেই সমস্ত রকম তথ্য দেওয়া হবে। এবং সেক্ষেত্রে প্রাইমারি 2014 নিয়ে কাউন্সিলিং নোটিস বলুনই কিংবা প্রাইমারি 2017 রেজাল্টের অ্যান্সার কী বলুন, এটা খুবই ভালো জিনিস যে ওয়েবসাইটে সব কিছু দিয়ে দেওয়া হবে, আপনাদের চিন্তার কোনো কিছু নেই। তো এই ভিডিওতে এই পর্যন্তই, পরবর্তী লেটেস্ট এবং ইনফরমেটিভ কোয়ালিটি কন্টেন্টের জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ দেখার জন্য।